এখনকার বিষয় হলো কনজারভেশন অফ নেচার অ্যান্ড সংস্কৃত লিটারেচার। সংস্কৃত সাহিত্য অত্যন্ত দীর্ঘ এবং বিশাল। সেই সাহিত্যের প্রকৃতি চেতনা এবং প্রকৃতি সচেতনতা অত্যন্ত গভীর। তার ডিসকাশনের জন্য আমরা কিছু সিলেক্টেড শ্লোক এবং কিছু সিলেক্টেড লিটারেচারের কিছু অংশ উল্লেখ করে সেই অংশে প্রকৃতির উল্লেখ বা প্রকৃতির সচেতনতার উল্লেখকে আলোচনা করছি। এই সংস্কৃত লিটারেচার যেহেতু ভীষণ বড় এবং দীর্ঘ, সেজন্য আমরা বৈদিক পিরিয়ডের লিটারেচার বা যীশু খ্রিস্টের জন্মের 3000 বছরের আগের লিটারেচার ঋগ্বেদের কে অ্যাজ এ এক্সাম্পল নিচ্ছি। এখানে বলা ভালো, সময় স্কেল উল্লেখ করা হলো সাহিত্যের ক্ষেত্রে, বিশেষত প্রাচীন সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রে ওয়াটার টাইট ক্লিয়ার কাট বাউন্ডারি টাইমের করা খুব জটিল, সময় মোটামুটি ভাবে আনুমানিক। তো প্রথম যে এক্সাম্পলটা নিয়েছি আমরা সেটা ঋগ্বেদের থেকে। দ্বিতীয় এক্সাম্পল নিয়েছি যীশু খ্রিস্টের জন্মের পরে অর্থশাস্ত্রের থেকে, এটা ইকোনমিক লিটারেচার। প্রথমটা ছিল ফিলসফিক্যাল লিটারেচার, দ্বিতীয়টা হচ্ছে অর্থনৈতিক লিটারেচার, অর্থশাস্ত্র। তৃতীয়টা যীশু খ্রিস্টের জন্মের 4th সেঞ্চুরিতে, পর 400 বছর পর দৃশ্যকাব্য বা অভিজ্ঞান শকুন্তলম, যেটা সারা বিশ্বে সমাদৃত লিটারেচার, সবচেয়ে বেশি অনুবাদ হয়েছে, বেশি ভাষায় অনুবাদ হয়েছে সাহিত্য। আর শেষটা নিয়ে আসছি বৃহৎ সংহিতা। তো এটা 5th সেঞ্চুরি এডি। এই যীশু খ্রিস্টের জন্মের 3000 বছরের আগে ফিলসফি, লিটারেচার, রিলিজিয়ন, যেটা ঋগ্বেদ যার এক্সাম্পল, তার থেকে কিছু সিলেক্টেড শ্লোক, অর্থশাস্ত্র যেটা ইকোনমিক লিটারেচার অ্যান্ড সোশিও পলিটিক্যাল লিটারেচার, তার থেকে কিছু সিলেক্টেড শ্লোক, খুবই অল্প সিলেক্টেড শ্লোক। দেন দৃশ্যকাব্য বা নাটক, যেটা 4th সেঞ্চুরি এডিতে, অভিজ্ঞান শকুন্তলম এবং বৃহৎ সংহিতা, এর সমন্বয়ে আলোচনাকে আমরা এগিয়ে নিয়ে যাব। প্রথম শ্লোকটি আমরা ঋগ্বেদ থেকে নিয়েছি। ঋগ্বেদের ষষ্ঠ মণ্ডলের 48 সূক্তের সপ্তদশ ঋক। শ্লোকটিতে বলা হচ্ছে, মা কাকং বীরমুদ্রিব বনস্পতির অস্বস্তির বিহীনি নসকা মোত সুরো অহ একাচন গ্রীবা আদধতে বে। অর্থাৎ বনস্পতি, যা কাকদের আশ্রয়স্থল, সেই বনস্পতিকে কোনোভাবে নষ্ট করো না, উন্মূলিত অর্থাৎ ছেদন, নষ্ট করো না। এখানে পরিষ্কারভাবে বনস্পতি হচ্ছে প্রকৃতপক্ষে ফরেস্ট্রি অথবা উদ্ভিদকুলের প্রতিভূ, আর কাক সমস্ত পক্ষীকুলের প্রতিভূ। পাখিদের সঙ্গে গাছপালার যে সম্পর্ক, এবং এটা বাস্তবিক পক্ষে বায়োডাইভার্সিটি জোনকে চিহ্নিত করছে। বনস্পতির উচ্ছেদন যে পক্ষীকুলের জন্য, পাখিদের জন্য বিপজ্জনক হতে পারে, তাদের সহাবস্থান সেটাকে রক্ষা করা, তারই প্রতিফলন দেখা যাচ্ছে ঋগ্বেদের এই শ্লোকটিতে। বলা ভালো, এই শ্লোকটি বাস্তবিক পক্ষে সাস্টেনেবল ডেভেলপমেন্টের কনসেপ্ট, যেটা 1989-এ প্রথম পৃথিবীতে আসে, পশ্চিম দেশে প্রথম আসে, সেই ধারণাকেই যেন প্রথম প্রতিফলিত করেছে। এখন ঋগ্বেদের আরেকটি শ্লোক উদাহরণ হিসেবে নিই। শ্লোকটি হলো দশম মণ্ডলের 146 সূক্তের পঞ্চম শ্লোক, পঞ্চম ঋক। সেখানে বলা হচ্ছে, ন বা অরণ্যানি হন্তন্যশ্চেন্নাভিগচ্ছতি স্বাদফলস্য জগধায় যথা কামং হি নিপদ্যতে। বঙ্গানুবাদ করলে বিষয়টি এমন হয়, অরণ্যানি বাস্তবিকভাবে কারো প্রাণবধ করে না, অন্যান্য পশু নির্ভয়ে সেখানে বিচরণ করে, সুস্বাদু ফল আহার করে, সুখে কালক্ষেপ করে। এটাকে বাস্তবিক পক্ষে অরণ্য বা ফরেস্ট মানুষকে যে মহান দান দিয়ে থাকে এবং কখনোই মানুষের কোনো ক্ষতি করে না, তারই যেন রিফ্লেকশন। এই প্রসঙ্গে আমাদের খুব মনে পড়ে যাচ্ছে সুকান্ত ভট্টাচার্যের সেই বিখ্যাত কবিতার কটি লাইন, ফল দেব ফুল দেব, দেব আমি পাখির কুজন, এ মাটিতে পুষ্ট আমি তোমাদেরই আপনার্জন। যেন ফরেস্টই কথা বলছে। বলা ভালো, এই শ্লোকটি ফরেস্ট্রি প্রিজার্ভেশন
ফরেস্টে কি করে, সমস্ত লিভিং ক্রিয়েচারকে তার হ্যাবিটেট বা নিশে এরিয়া প্রোভাইড করে। এটা বাস্তবিক পক্ষে যে প্রোটেক্টেড ফরেস্টের এরিয়া এবং ফরেস্টের যে মহান দান তারই যেন বারবার উল্লেখ রয়েছে এবং ফরেস্টকে রক্ষা করার কথা বলা হচ্ছে। ঋগ্বেদের পরে যে যে লিটারেচারের কথায় আসছি সেটা হচ্ছে অর্থশাস্ত্র। এটা রাজনৈতিক এবং অর্থনৈতিক দুই ধরনের লিটারেচারের উদাহরণ হিসেবে এই অর্থশাস্ত্রকে আমরা নিয়েছি। এখানে বলা ভালো কতগুলি পদ এবং কতগুলি শব্দের উল্লেখ রয়েছে, যে শব্দগুলি সরাসরি ভাবে প্রকৃতির প্রতি যত্নবান হওয়া, প্রাণীকুলের প্রতি যত্নবান হওয়ার সাক্ষ্য বহন করছে। সেগুলি এক এক করে উল্লেখ করার চেষ্টা করছি। প্রথমেই আসি উপাধ্যক্ষ, দ্য ডাইরেক্টরেট অফ ফরেস্ট প্রসিডিউর, অর্থাৎ অরণ্যের গাছ কিভাবে, কোন গাছ কাটা হবে, কোন গাছ সংরক্ষণ করা হবে, কোন জিনিস অরণ্য থেকে মধু কাঠ কিভাবে সংরক্ষণ করা হবে, কোনটি পরিণত গাছ কোনটি অপরিণত আছে, এই সমস্ত দেখভালের জন্য যে অধ্যক্ষ বা পদাধিকারী রয়েছেন তিনি হচ্ছেন উপাধ্যক্ষ। নেক্সট আসি সুনাধ্যক্ষ। অর্থশাস্ত্রের 43 নম্বর প্রকরণে সুনাধ্যক্ষ বিষয়ে আলোচনা আছে। সুন কথার অর্থ হচ্ছে কসাইখানা, পশু বধের স্থান। আমাদের দেশে যখন আমরা মাংস কিনতে যাই দোকান থেকে, সেখানে কসাইখানায় নির্দিষ্ট সংখ্যক প্রাণী হত্যার জন্য তাকে লাইসেন্স দেওয়া হয়। পশু নিশ্চয়ই খাদ্য খাদক সম্পর্ক মানুষ খাদ্য গ্রহণ করবে, কিন্তু সেক্ষেত্রে একটা সীমা রেখা স্থির করা হয়, সেটা দেখভালের দায়িত্ব ছিল সুনাধ্যক্ষের। নেক্সট আছে গো অধ্যক্ষ। 46 নম্বর প্রকরণে আছে গো অধ্যক্ষ। গবাদি পশুর বিক্রি সংক্রান্ত, প্রতিপালন সংক্রান্ত, লেনদেন সংক্রান্ত বিষয় তিনি দেখভাল করতেন। নেক্সট আছে অশ্বাধ্যক্ষ। 47 নম্বর প্রকরণে অর্থশাস্ত্রে এর পদমর্যাদা, এর কার্যকারিতা আলোচনা করা আছে। হস্তি অধ্যক্ষ, অর্থাৎ হাতির প্রতিপালন, দেখভাল, পরিচর্যা যার তত্ত্বাবধানে হতো তিনি হলেন হস্তি অধ্যক্ষ। বিবিত অধ্যক্ষ। বিবিত কথার অর্থ হচ্ছে আবাদযোগ্য ভূমি, কোন জমিতে কি চাষ করা হবে, কোন জমি কিভাবে তার উর্বরতা রক্ষা করা হবে, এই সমস্ত বিষয় বিবিতাধ্যক্ষের পর্যালোচনার অন্তর্ভুক্ত। অর্থশাস্ত্রে বাস্তবিক পক্ষে যীশুখ্রিস্টের জন্মের প্রায় 100 বছরের ভেতরের রচনা, আজ থেকে অত্যন্ত প্রাচীন, অলমোস্ট 2000 বছর আগের রচনা। এই রচনায় কেবলমাত্র অ্যালিগরি, ডেসক্রিপশন, আলো আঁধারি ভাষায় প্রকৃতি চেতনা রিফ্লেক্টেড হয়নি, রীতিমতো রুলস, রেগুলেশন, নিয়মতান্ত্রিক পদাধিকার দিয়ে কি করে পাস্টোরাল ল্যান্ড, গ্রেজিং ল্যান্ড, গবাদি পশুর সংরক্ষণ মানে ডোমেস্টিকেশন অফ অ্যানিমাল, ডোমেস্টিকেশন অফ প্ল্যান্ট কিংডম, হাতি, অশ্ব, প্রত্যেকটি প্রাণীর রক্ষণাবেক্ষণ এবং সে সংক্রান্ত নিয়ম, সবচেয়ে বড় কথা যে স্লটারিং ল এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে আছে, সেই সংক্রান্ত নিয়মও সেখানে উল্লেখ ছিল। এটা শুধু প্রকৃতির চেতনার কথা নয়, প্রকৃতিকে সংরক্ষণ এবং তার অপটিমাইজ ইউটিলাইজেশন ফর হিউম্যান সিভিলাইজেশন, ফর হিউম্যান পারপাস এবং তার ভেতরে ভারসাম্য রাখার যে প্রচেষ্টা তারই প্রতিফলন। পরের উদাহরণটি আমরা যীশুখ্রিস্টের জন্মের 400 বছর পর দৃশ্যকাব্য রাদার নাটক সাহিত্য, কালিদাসের সবচেয়ে বহুল প্রচলিত, সবচেয়ে বেশি ভাষায় অনুবাদ হওয়া নাটক অভিজ্ঞানের শকুন্তলম থেকে নিয়েছি। এটি তার প্রথম দিকেরই শ্লোক, 7টি অধ্যায়ের নাটকের ভেতরে প্রথম অধ্যায়েরই একটি শ্লোক। শ্লোকটি হলো নখলু নখলু বাণ সন্নিপাত্তো অয়মস্মিন মৃদুনি মৃগশরীরে তুলা রাশি বিবাগ্নিঃ পবৎ পরিণকানাং জীবিতং চাতিলোলম কচ নিশিত নিপাতা বজ্রসারাহ সারস্তে। মানে করলে বা অনুবাদ করলে বিষয়টি এমন হয়: এক হরিণ শিশুর গায়ে তীর বিদ্ধ করা
তুলা রাশিতে অগ্নিসংযোগের সমতুল, অর্থাৎ ঋষি দুষ্যন্ত এখানে আশ্রমে উপস্থিত হয়েছেন। আশ্রম মৃগয়ারত রাজা আশ্রম এর হরিণকে বধ করতে চাইছেন। আশ্রমের তাপস তাকে বলছেন, নখলু নখলু বাণ, একে বাণবিদ্ধ করো না, মৃদুনী মৃগ শরীরে। এই অপরিণত মৃগ শাবকের শরীরে বাণ নিক্ষেপ আপনি করবেন না। এখানে আমরা যদিও জানি প্রাচীনকালে শিকার বা মৃগয়া একটা রিক্রিয়েশন, হান্টিং ওয়াজ আ গেম, তা সত্ত্বেও সার্বভৌম রাজা তাকে একজন তাপস ন খলু ন খলু কথাটি তার প্রতি বলছেন। ন খলু ন খলু মানে করিবেন না, করিবেন না। তা এক সার্বভৌম রাজাকে বারণ করছেন, নিষেধ করছেন একজন সাধারণ তাপস। এই ঘটনাটি খুব পরিষ্কারভাবে এমন জিনিসের ইঙ্গিত দেয় নাকি যে হান্টিং যদিও রিক্রিয়েশন ছিল সে যুগে, কিন্তু সর্বদা হান্টিং প্রচলিত ছিল না। Hunting was strictly prohibited by law in few restricted and selected area, particularly in the cases of few species, বিশেষ করে হরিণ শাবক। এই হরিণ শাবক হচ্ছে কিছু রেস্ট্রিক্টেড স্পেসিসের প্রতিভূ। নখলে নখলু কথাটি যে তাপস বলছেন, তিনি হচ্ছেন সাধারণ মানুষের প্রতিভূ, এবং সার্বভৌম রাজাকেও সেখান থেকে পিছিয়ে আসতে হয়। হান্টিং ওয়াজ মানে strictly prohibited by law in few selected areas. 4th century এডির কোনো লেখায় রচনায় যদি এটা পাওয়া যায়, এটা কিন্তু সংস্কৃত সাহিত্যে বা তৎকালীন সমাজের যে প্রকৃতি সচেতনতা এবং যে প্রকৃতি বা নেচারের প্রতি যে যত্নবোধ, তারই যেন প্রতিফলন রয়েছে। দ্বিতীয় শ্লোকটিও আমরা অভিজ্ঞানে শকুন্তলমের প্রথম অঙ্কের শেষের দিকে শ্লোকটি হলো, তীব্রাঘাত প্রতিহত তরু স্কন্ধলগ্নৈকদন্তः পাদাকৃষ্ট ব্রততি বলয়া সঙ্গ যা সঞ্জাতপাসः মূর্তবিঘ্ন তাপস ইব ন ভিন্ন সারঙ্গযুধো ধর্মারণ্যং প্রবিশতি গজः সন্দনাল অলোকভীত। অর্থাৎ অভয়ারণ্যে রাজা দুষ্যন্তের রথ প্রবেশ করছে। অভয়ারণ্যে নির্বিঘ্নে পালিত জীবকুল তা দেখে ভীত সন্ত্রস্ত হচ্ছেন। সন্দনালোকভীতঃ, রথ দেখে ভীত হচ্ছে, এবং হাতির মতো বলশালী শক্তিমান যে প্রাণী তিনিও বিভ্রান্ত হচ্ছেন। বিভ্রান্ত হয়ে ছোটাছুটি করছেন, এলোমেলো ঘুরছেন, গাছের ওপরে জড়িয়ে পড়ছেন, ভীত সন্ত্রস্ততা প্রকাশ করছেন। বলা ভালো এই শ্লোকটিতে মৃগয়া তখনকার দিনে খুব প্রচলিত প্রথা হওয়া সত্ত্বেও মৃগয়া সব জায়গায় অ্যালাউড ছিল না, তারই সিম্বল। এই অভয়ারণ্যে কর্ণমুনির আশ্রমে প্রাণীকুল খুব খুব স্বচ্ছন্দে ঘোরাফেরা করত, তাদের কোনো বিঘ্ন হওয়ার কোনো চান্স ছিল না। অল অফ এ সাডেন রাজার এন্ট্রি যেন মূর্তমান একটা বিঘ্নকারী ঘটনা। এই ঘটনাটা আজকের দিনে বাফার জোন, কোর জোন, প্রোটেক্টেড ফরেস্ট এরিয়া। অভিজ্ঞান শকুন্তলমের চতুর্থ অঙ্কটি রবীন্দ্রনাথ এবং অনেক মানুষের ভীষণ প্রিয়। সেই প্রিয় অংশটি হচ্ছে শকুন্তলার প্রতিগৃহে যাত্রার কাল। সেই কালে যে প্রকৃতি চেতনা রিফ্লেক্টেড হয়েছে তারই একটি শ্লোক হলো, পাতুং ন প্রথমং ব্যবস্যতি জলং যুষ্মাসু অপ্রীতেষু ইয়া নাদত্তে প্রিয়মন্ননাপি ভবতাং স্নেহেন ইয়া পল্লবম আত্তে বহ কুসুম প্রসূতি সময়ে ইয়স্য ভবতুৎসবঃ শ্রেয়য়াতি শকুন্তলা পতিগৃহং সর্বৈরনুজ্ঞায়তাম। এটার অনুবাদ করলে বিষয়টি এমন হয়, তোমাদের জল না করি দান, যে আগে জল না করিত পান, সাজ ছিল যার সাজিতে তবু, স্নেহে পাতাটি না ছড়িত কভু, তোমাদের ফুল ফুটিত যবে, যে জন মাতিত মহোৎসবে, প্রতি গৃহে সেই বালিকা যায়, তোমরা সকলে দেহ বিদায়। এটার ব্যাখ্যা করতে গেলে প্রথমে যেটা আসে প্রকৃতির সঙ্গে
গাছপালার সঙ্গে মানুষের যে অন্তরঙ্গতা, যে হারমোনি, সেটাই রিফ্লেক্টেড হয়েছে। মানুষ আর প্রকৃতি, আই মিন উদ্ভিদ প্রকৃতি এবং মানব প্রকৃতি, এরা যেন পরস্পরের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধনে বাঁধা। তাই বিদায়কালেও গাছপালার কাছে যেন অনুমতি চাইছে শকুন্তলা। এটা পরস্পরের যে হারমোনি, সেই অভিজ্ঞান ও শকুন্তলমের নাটকের চূড়ান্ত পরিণতির যে পর্যায়, যে অঙ্কটি, সেটি হচ্ছে সপ্তম অঙ্ক। সপ্তম অঙ্কে যেখানে সর্বদমনের সঙ্গে রাজার সাক্ষাৎকার ঘটছে, সেখানের একটি শ্লোক উল্লেখ করছি যেখানে প্রকৃতি চেতনা উল্লেখ রয়েছে। एवम् आश्रमविरुद्धविरक्तिना संयमः किमिति जन्मतस्त्वया शक्तसंश्रयो सुखोऽपि दुष्यते কৃষ্ণসর্প চন্দনম। এটার রাজা বঙ্গানুবাদ করলে বিষয়টি এমন হয়, রাজা দুষ্যন্ত পুত্র সর্বদমনকে বলছেন, আশ্রমের বিরুদ্ধ আচরণ তুমি করো না। আশ্রম কথাটার অর্থই হচ্ছে যা সকলকে আশ্রয় দেয়। প্রাণীদের সুখের আশ্রয়স্থান এই আশ্রম। এই আশ্রমে থেকে সর্বদমন তুমি সমগুণ সংযত আচরণ করো। তোমার এই অসংযত আচরণের পরিণতি কিন্তু ভয়ানক। কিরকম না, বিষাক্ত কেউটে সাপ যেমন চন্দন গাছকে দূষিত করে, তোমার বাল্যকালে এই অসংযমী আচরণ পরিবেশকে, প্রকৃতিকে দূষিত করতে পারে। এর অন্তর্নিহিত অর্থটা একটু অনুধাবন করার আমরা চেষ্টা করি। এখানে দুটি ঘটনার উল্লেখ রয়েছে। একটি শিশু সিংহ শাবকের সঙ্গে খেলা করছে। এখানে সিংহ শিশুটি বা সিংহ শাবকটি নিরীহ আচরণ করছে এবং মানব শিশুটি দুর্বিনীত আচরণ করছে। এই আচরণেই বোঝা যাচ্ছে এখানে প্রকৃতির সঙ্গে, পশু প্রাণীর সঙ্গে মানুষের সহাবস্থানের প্রকৃতি এবং গতি প্রকৃতি। দ্বিতীয় দৃশ্যটি, রাজা দুষ্যন্ত শিশুটিকে বারবার নিষেধ করছেন সিংহের ওপর অত্যাচার না করা, ওকে নিয়ে খেলা না করতে। শিশুটি তা সত্ত্বেও তার কাজ করে যাচ্ছে এবং রাজা দুষ্যন্ত, যিনি সার্বভৌম রাজা, তিনি বলছেন এটি আশ্রম বিরুদ্ধ কাজ। এ আশ্রম বিরুদ্ধ কাজ কথাটি যখন করে নৃপতির মুখনিসৃত শব্দ হয়, তখন এ কথা তো অত্যন্ত পরিষ্কার। মহর্ষি কর্ণের আশ্রম ছিল অভয়ারণ্য, যেখানে সিংহ, হাতি, হরিণ, গাছপালা, মানুষ, মহিলা এবং পুরুষ সবারই ছিল সহাবস্থান। এই সহাবস্থান কেবলমাত্র প্রকৃতি চেতনা নয়, বায়োডাইভার্সিটি জোন, নিষে জোন, ইকোলজিক্যাল জোন ইত্যাদির যে সহাবস্থান, যে আধুনিক সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে চিন্তাধারা, তারই প্রতিফলন। পরের উদাহরণটি নিচ্ছি আমরা বৃহৎ সংহিতা থেকে। এ প্রসঙ্গে বলে থাকি, বৈদিক যুগে সাহিত্যের ধরন একরকম। রাধা যীশুখ্রিস্টের জন্মের আগে 3000 বিসিতে যে বৈদিক সাহিত্য, ঋগ্বেদের যে রীতি, তার চিন্তাধারা একই রকম। যীশুখ্রিস্টের পরবর্তী সময়, যীশুখ্রিস্টের জন্মের 400 এবং 500 বছর পর যে চিন্তাধারা ভারতীয় দর্শনে, রাধার সংস্কৃত সাহিত্য ও দর্শনে, তার রিফ্লেকশন বোঝার জন্য আমরা বৃহৎ সংহিতার এই শ্লোকটিকে নির্বাচন করেছি। শ্লোকটি হলো পঞ্চম অধ্যায়ের নবম শ্লোক। শ্লোকটিতে বলা হচ্ছে, সায়ং প্রাতশ্চ ঘর্মান্তে শীতকালে দিনান্তরে বর্ষাসু চ ভুবঃ শেষে শেক্তব্য রোপিতা দ্রুমঃ। বঙ্গানুবাদ করলে বিষয়টি খুব অদ্ভুত এবং সুন্দর হয়। দেখুন, এর অর্থ দাঁড়ায় যে গাছের সিঞ্চন সময়, বিভিন্ন ঋতুতে তার সিঞ্চনের প্রকৃত সময় বলা হচ্ছে। প্রথমে বলা হচ্ছে ঘর্মান্তে, অর্থাৎ গ্রীষ্মকালে, সূর্য উদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পরে। শীতকালে দিনান্তরে, দিনের শেষে। বর্ষাসু চ ভুব শেষে, বর্ষাকালে তখনই আপনি সিঞ্চন করতে হবে গাছে। সেক্তব্য রোপিতাদুম, ভুব শেষে সেক্তব্য, অর্থাৎ মাটি শুকিয়ে গেলে তবে গাছের সিঞ্চন করার উপযুক্ত সময়। আধুনিক যুগে জলসেচ একটা সমস্যাও বটে, সমাধানও বটে, এবং সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। জলসেচ
বা ইরিগেশন, এটা সম্পর্কে অনেক বেশি তর্ক বিতর্ক আছে, কিন্তু জলসেচ হচ্ছে প্রয়োজনীয় বিষয়। এখন আমরা সারফেস ওয়াটার অ্যান্ড গ্রাউন্ড ওয়াটার এই দুটির উপর নির্ভর করি। গ্রিন রিভলিউশনের একটা প্রধান স্তম্ভই হচ্ছে ইরিগেশন। এই বৃহৎ সঙ্গীতের এই শ্লোকটিতে প্রকৃতি সচেতনতার সাথে সাথে আমাদের যে জল সম্পর্কে সচেতনতা এবং ইরিগেশনের যে অপটিমাম ইউটিলাইজেশন অফ ওয়াটার তার ধারণাকে প্রতিফলিত হতে দেখছি। এটা হচ্ছে প্রথম সাহিত্য যেখানে প্রপার টাইমিং অফ ইরিগেশনের কথা বলা হয়েছে, গ্রীষ্মে দিনের শেষ বা সূর্য উদয়ের আগে, কারণ গ্রীষ্মকালে এভাপোট্রান্সপিরেশনের রেট অনেক বেশি, জল বাষ্পীভূত হয়ে যায়, তাহলে সেটা গাছ সে জল ব্যবহার করতে পারে না। যতটা ইরিগেশনের জল প্রোভাইড করা হয় জলের অপচয় হয়, সে অপচয়ের ধারণা থেকে তার সময়কাল নির্ধারণ করা বর্ষা, শীত এবং গ্রীষ্ম। আমরা যদিও আমরা 6টি ঋতুর দেশের মানুষ, কিন্তু শীত, গ্রীষ্ম এবং বর্ষা এই 3টে জিনিস আমাদের খুব প্রভাব ফেলে ইরিগেশনে এবং আমাদের কৃষিতে। এই ইরিগেশনের টাইম নির্ধারণ করে প্রকৃতি এবং জল সম্পর্কে যে যে কনসাসনেস, যে চিন্তাধারার পরিচয় আমরা বৃহৎ সংহিতা থেকে পাচ্ছি, তা অত্যন্ত প্রাচীন এবং বলা ভালো এটা হয়তো প্রথম চিন্তাধারা যেখানে ইরিগেশনের টাইমিং সম্পর্কে আলোচনা পরিষ্কারভাবে হয়েছে এবং উল্লেখ রয়েছে। এখানে আলোচনায় আমরা ঋগ্বেদের উদাহরণ, কিছু সিলেক্টেড শ্লোক, তারপর এসেছি আমরা অর্থশাস্ত্রের দু একটি সিলেক্টেড শ্লোক এবং পদাধিকারীর উল্লেখ রয়েছে তার আলোচনায়, অভিজ্ঞানে শকুন্তলম দৃশ্যকাব্য বা নাটকের কিছু প্রকৃতি চেতনার কথা এবং সচেতনতার কথা, নট অনলি চেতনা, সচেতনতার কথায়, এবং সবচেয়ে শেষে এসেছি বৃহৎ সংহিতা, যা ঋগ্বেদের থেকে অনেকটা পরের রচনা, যীশু খ্রিস্টের জন্মের প্রায় 500 বছর পরের রচনা। সেই রচনাতে কিভাবে প্রকৃতি সম্পর্কে মানুষের চিন্তা ধারণা এবং তাকে রক্ষা করার যে মূল্যবোধ, যে ভাবাদর্শন তার উল্লেখ রয়েছে। এখন আসি আমরা আধুনিক কালে যে অ্যানিমাল ক্রুয়েলিটি প্রিভেনশন অ্যাক্ট 1960 তে, ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট 1980 তে, এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট 1986 এ, এগুলি অনেকেই মনে করেন যে পশ্চিমী দেশের কিছু পলিসি দ্বারা পরবর্তীকালে অনুপ্রাণিত। সবচেয়ে বড় কথা, সাস্টেনেবল ডেভেলপমেন্ট কনসেপ্ট যেটা 1989 এ এসেছিল, সেই ধারণাটা সারা পৃথিবীতে এখন সমাদৃত এবং আমরা সবাই ফলো করার চেষ্টা করি। সেই চিন্তা দর্শন ভারতীয় মোড়কে সংস্কৃত সাহিত্যের আদলে অলরেডি এই দেশের মাটিতে বিদ্যমান ছিল। লিটারেচার হচ্ছে সমাজের দর্শন, সমাজের ফিলসফি, সেটা লিটারেচারে কখনো অ্যালিগরির ভেতরে, কখনো চরিত্রের কনভারসেশনের ভেতরে, কখনো সোজাসুজি রিফ্লেক্টেড হয়। সেই রিফ্লেকশনই কিন্তু আমরা সংস্কৃত সাহিত্যে দেখতে পাচ্ছি। এখানে দুই একটি সাহিত্যের উল্লেখের মাধ্যমে আমরা বিষয়টি উপস্থাপনা করার চেষ্টা করেছি। বলা ভালো, ভারতীয় সংস্কৃত সাহিত্যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের কনসেপ্ট যেটা আধুনিক চিন্তাধারা, সেটা অলরেডি উপস্থিত ছিল সেই ঋগ্বেদের যুগ থেকে। এই সংস্কৃতের সাহিত্য ঋগ্বেদেই ধরা হোক না কেন বা অভিজ্ঞানে শকুন্তলম নাটকটিকেই ধরা হোক না কেন, সেটা কেবলমাত্র ইকোলজি বা কেবলমাত্র মানুষ নয়, ইকোলজি, ইকোনমি অ্যান্ড সোসাইটি, সমাজের চাহিদার ভেতরে একটা ব্রিজ করার চেষ্টা করেছে এবং সেটা কিভাবে রক্ষা করা হবে সেই প্রত্যেকটি শ্লোকে সেই চিন্তা দর্শনই প্রতিফলিত হয়েছে। আজকের দিনে এজেন্ডা 2030 বা এজেন্ডা 21 ভীষণ জনপ্রিয়। আমরা প্রাচীন সাহিত্যকে অনেক সময় ভুলে গিয়ে থাকি, অনেক সময় বিস্তৃতির অতলে চলে যেয়ে থাকে। একটু তলিয়ে দেখলে মনে হয় এই চিন্তাধারাগুলি আমাদের সভ্যতা, সমাজে এবং প্রাচীন সাহিত্য দর্শনে, আমাদের সংস্কৃত ভালো কথায় বলা ভালো, এটা তো একটা ডায়ালেক্ট, ইন্ডো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ গ্রুপের ডায়ালেক্ট, সেই ডায়ালেক্টের যে প্রাচীন সাহিত্য তার ভিতরে অলরেডি উপস্থিত ছিল। ধন্যবাদ।